আপনার সুসাজ করেন দশরথ, পরিধান পরিচ্ছদ যত মনোমত। রথ পরি চড়িলেন হাতে ধনুস্বর, শুভযাত্রা করিলেন সানন্দ অন্তর। ভাটে রায় বার পরে নাচে নটগণ, বাজনা বাজায় কত না যায় গণন। দামামা ডগর বাজে 42 বাজনা, চতুর্দলে আরোহণ করে 4 জনা। ঢাক ঢোল বাজিতেছে ডম্ফ কোটি কোটি, চারিদিকে উঠিল বিনার ছটফটি। কত ঠাই বাজাইছে ঘোড়া ঘোড়া সানি, কাশি বাসি কত বাজে নিয়ম না জানি। চন্দ্র নৃত্য করিছেন জনক সভায়, হেন কালে দশরথ গেলেন তথায়। তারে অনুব্রজি আসে লয়েন জনক, দ্বারে ঠেলা ঠেলি করে উভয় কটক। প্রথমেতে উভয়ে হইল ঠেলা ঠেলি, ঠেলা ঠেলি হইতে হইল গালাগালি। চন্দ্র নৃত্য দেখিতে ভুলিল সর্বজন, তাহে মগ্ন কোথা লগ্ন কে করে গণন। আগে আইলেন রাম পশ্চাতে লক্ষণ, শতানন্দ বলে কন্যা কর সমর্পণ। ভালো মন্দ কেহ কারো না শুনে বচন, অতীত হইল লগ্ন সবে বিস্মরণ। লয়ে গেল সকলেরে বিবাহের স্থলে, 4 ভাই বহিষে ছায়া মণ্ডপের তলে। প্রণাম করেন সবে সকল ব্রাহ্মণে, বরণ করিল রামে বসন চন্দনে। নারীগণ করিলেন বরণ বিধান, পায়ে দধি দিলেন মাথায় দুর্বাধান। বরণ করিয়া গেল যত সখীগণ, 2 পুরোহিত করে কথোপকথন। শতানন্দ বলেন বশিষ্ঠ মহাশয়, সূর্য বংশ কি প্রকার দেহ পরিচয়। বশিষ্ঠ বলেন মুনি হবে বোঝাবুঝি, কহ দেখি তুমি চন্দ্র বংশের কুলজি। শতানন্দ মুনি বলে সভার ভিতর, শুনো চন্দ্র বংশের বিস্তার মুনিবর। সিন্ধু নীর দেবাসুরে মন্থন করিল, তাহে লক্ষ্মী জগন্মাতা উত্থিত হইল। সাগর মথনেতে জন্মিল শশধর, চন্দ্র নাম হইল তাহার মনোহর। হইল চন্দ্রের পুত্র বুধমতিমান, পুরুরবা নামে হইল তাহার সন্তান। পুরুকৃষ্ণ নামে হইল তাহার কুমার, শতাবর্ত নামে পুত্র বিদিত সংসার। আর্যবর্ত নামে হইল তাহার তনয়, সেপদী নামেতে তার পুত্র মহাশয়। বান নামে পুত্র হলো জানে সর্বজন, রেত নামে তার পুত্র অতি বিচক্ষণ। ধব নামে তার পুত্র বিদিত ভূতলে, স্বর্গ নামে পুত্র তার সর্বলোক বলে। পুত্র স্বর্গ রাজার সে সর্বনাম ধর, হৈহয় নামেতে তার পুত্র মনোহর। হৈহয়ের নন্দন অর্জুন নাম ধরে, মিমি নামে তার পুত্র তুলনা অমরে। মিমির কীর্তিতে ব্যক্ত সকল সংসার, মিথি নামে তাহার হইল যে কুমার। সকলে মিলিয়া তার মথিল শরীর, তাহাতে জন্মিল পুত্র মিথি নামে বীর। মিথিলা নগর এই সেই বসাইল, কুশধ্বজ জনক তার তনয় হইল। বশিষ্ঠ বলেন শুনিলাম বিবরণ, সূর্য বংশ বার্তা বলি তাহে দেহ মন। আদি পুরুষের নাম হইল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র 3 জন। 3 পুত্র হইল তনয়া এক জানি, সকলে তাহার নাম রাখিল কন্দিনী। জড়ৎকারু মুনি পুত্র নারদ বিনা পানি, তাহাকে বিবাহ দিল কন্দিনী ভগিনী। সবে গীত গায় নারদ বাজায় বেণু, তাহাতে জন্মিল কন্যা নাম তার ভানু। তাহাকে বিবাহ দিল জামদগ্ন বরে, ক অংশে নারীগণ জন্মে তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পরিলেক বীজ, তাহাতে জন্মিল পুত্র নামেতে মরিচ। কশ্যপ নামেতে পুত্র মরিচির হলো, তাহার তনয় সূর্য প্রাপ প্রবল। সূর্যের হইল পুত্র মনু নাম তার, মনুর নামেতে সর্ব ব্যাপিল সংসার। মনুর হইল পুত্র সুসেন নামেতে,
প্রসেন তাহার পুত্র বিদিত জগতে। প্রসেনের পুত্র ধরে যুবনাশ্য নাম, রাজা হয় যুবনাশ্য অযোধ্যায় ধাম। যুবনাশ্য রাজার কহিব কিবা কথা, তাহার জন্মিল পুত্র নাম যে মান্ধাতা। মান্ধাতার পুত্র হইল মুচকুন্দ নাম, তার পুত্র নাম ধুন্ধুমার গুণধাম। তাহার হইল পুত্র ইলা নাম ধরে, তার পুত্র শতাবর্ত অযোধ্যা নগরে। আর্যাবর্ত নামে তার হইল নন্দন, ভরত তাহার পুত্র জানে সর্বজন। ভরত রাজার কি কব আখ্যান, যার নামে পৃথিবীতে ভারত পুরাণ। তার পুত্র হইল ইক্ষ্বাকু নরপতি, বশিষ্ঠ পুরোধা যার সুমন্ত্র সারথি। তাহার ভূধর নাম হইল নন্দন, খান্ড নামে তার পুত্র অযোধ্যা ভূষণ। হইল খান্ডের সুত দণ্ড নাম ধরে, হরিবীজ তার পুত্র বিদিত সংসারে। হরিবীজ পুত্র নামে হরিশ্চন্দ্র রাজা, যার দান লইল বিশ্বামিত্র মহাতেজা। হরিশ্চন্দ্র রাজ্য করে পূর্ণ অভিলাষ, তাহার হইল পুত্র নামে রুহিদাস। সে রুহিদাসের পুত্র নাম মৃত্যুঞ্জয়, ত্রিশঙ্কু তাহার পুত্র যিনি তপময়। তার পুত্র রূপমাঙ্গদ অযোধ্যা নিবাসী, দ্বাদশ বৎসর কাল করে একাদশী। রূপমাঙ্গদ জন্মাইল ধর্মাদ তনয়, তার পুত্র হইল মরুত মহাশয়। অনরণ্য তার সুত জানে সর্বজন, তাহাকে মারিয়া গেল লঙ্কার রাবণ। তাহার হইল পুত্র বাহু নৃপবর, শিব ভক্ত নাম তার হইল সাগর। শিব ভক্ত নাম তার হইল সগর। অসমঞ্জ নামে তার হইল নন্দন, তার সুত অংশুমান ধর্মপরায়ণ। অংশুমান রাজা রাজ্য করিয়া কৌতুকে, মরিলেন তার বংশ আর নাহি থাকে। ভগীরথ তার সুত অযোধ্যা নগরে, গঙ্গা আনি উদ্ধারিল দেব দৈত্য নরে। বিতপত নামে তার হইল নন্দন, বিকর্ণ তাহার পুত্র অযোধ্যা ভূষণ। তাহার হইল সুত অমর্ষি রাজন, দিলীপ তাহার পুত্র জানে সর্বজন। দিলীপ তনয় রঘু বড় বলবান, রঘুবংশ বলি যার বংশের আখ্যান। রঘুর তনয় অজ পিতার সমান, তার পুত্র দশরথ দেখো বিদ্যমান। দশরথ রাজা শৌর্য বীর্য গুণধাম, তার জ্যেষ্ঠ পুত্র এই ধার্মিক শ্রীরাম। এতেক বশিষ্ঠ মুনি বলিল সবাকে, শুনি সদানন্দ মুনি হাত দিল নাকে। গলে বস্ত্র দিয়া বলে জনক রাজন, তব পুত্রে কন্যা দিয়া লইনু শরণ। দশরথ বলিলেন জনক রাজারে, শরণ লইনু দিয়া এই চারি কুমারে। দুই রাজা উঠি তবে কইল সম্ভাষণ, কন্যা আনো কন্যা আনো বলে যত বন্ধুগণ। হেন বেশভূষণ পরায় সখীগণ, যাহাতে মোহিত হয় শ্রীরামের মন। চিরুনিতে কেশ আঁচড়িয়া সখীগণ, চুল বাঁধি পরাইল অঙ্গে আভরণ। কপালে তিলক আর নির্মল সিন্দুর, বালু সূর্য সমতেজ দেখিতে প্রচুর। উপর হাতেতে দিল তার স্বর্ণময়, সুবর্ণের কর্ণফুলে শোভে কর্ণদয়। দুই বাহু শঙ্খেতে শোভিল বিলক্ষণ, শঙ্খের উপরে সাজে সোনার কঙ্কন। বসন পরায় তারে সুন্দর প্রচুর, দুই পায়ে দিল তার বাজন নূপুর। চারি ভগিনীতে বেশ করে বিলক্ষণ, তখন মণ্ডপে গিয়া দিল দর্শন। পুষ্পাঞ্জলি দিয়া তবে নমস্কার করে, প্রদক্ষিণ 7 বার করিল রামেরে। অন্তঃপট ঘুচাইল যত বধূগণ, সীতারামে পরস্পর হইল দর্শন। জলধারা দিয়া তারা কন্যা নিল পরে, শোয়াইল জানকীরে অন্ধকার ঘরে। বরকে আনিতে আজ্ঞা করে সখীগণ, আসিয়া করুণ রাম ষষ্ঠীর পূজন। হাতে ধরি আনাইল রামেরে তখন, হাতে ধরি তোল সীতা বলে বন্ধুজন।
তখন ভাবেন মনে সীতা ঠাকুরানী, পায়ে হাত দেন পাছে রাম গুণমণি। করিলেন সীতা বাম হস্তে শঙ্খধ্বনি, হাতে ধরি সীতারে তোলেন রঘুমণি। স্ত্রীলোকেরা পরিহাস করে ছল পেয়ে, কেহ বলে হাতে ধরে কেহ বলে পায়ে। পূর্বাপর বর কন্যা আসে দুই জনে, রোহিণীর সহচন্দ্র যেমন গগনে। কন্যা দান করে রাজা বিবিধ প্রকারে, পঞ্চহরিত কি দিয়া পরিহাস করে। বহু দাস দাসী রাজা দিল কন্যা বরে, জলধারা দিয়া কন্যা বর লইল ঘরে। রাজরানী গিয়া পরে করিল রন্ধন, কন্যা বর দুই জনে করিল ভোজন। সাজায় বাসর ঘর যত সখীগণ, রাম সীতা তাহাতে বঞ্চেন দুইজন। উর্মিলা সহিত তথা রহেন লক্ষণ, মান্ডবীর সহিত ভরত বিচক্ষণ। শ্রুত কীর্তি সহিত আছেন শত্রুঘ্ন, এই রূপে বাসর বঞ্চিল চারিজন। সানন্দ হইল সব মিথিলা ভুবন, রামকে দেখিতে যায় যত নারীগণ। পরিহাস করে সবে রামের সহিত, তুমি যে জানকী পতি এ নহে উচিত। হে রাম, তোমাকে এই কথা কহি ভালো, সীতা বড় সুন্দরী, তুমি যে বড় কালো। হাসিয়া বলেন রাম সবার গোচর, সুন্দরীর সহবাসে হইব সুন্দর। পরিহাস করিবে কি হারাইল জ্ঞান, শ্রীরামের চরণে মজায় মন প্রাণ। যেখানে বসিয়া আছে অনুজ লক্ষণ, সেখানে চলিয়া যায় যত সখীগণ। অগ্রজ যেমন তার অনুজ তেমন, ভুলিল রামের তারা হেরিয়া লক্ষণ। এই রূপে চারি স্থানে করি দর্শন, মানিল কামিনীগণ সফল নয়ন। চারি ভাই তুল্য চারি লইয়া সুন্দরী, নানা সুখে কৌতুকে বঞ্চেন বিভাবরী। প্রভাত হইল নিশি উদিত তপন, সভা করি বসিলেন যত বন্ধুগণ। বাজিল আনন্দ বাদ্য জনক ভবনে, বিদায় মাগেন গিয়া বশিষ্ঠ ব্রাহ্মণে। জনক বলেন অতি হইয়া কাতর, রাম সীতা রাখি যাও একটি বৎসর। হাসিয়া বলেন তবে অজের নন্দন, শরীর লইয়া যাব রাখিয়া জীবন। বলেন জনক রাজা শুনো হে রাজন, সকলে আমার ঘরে করিবে ভোজন। ভালো ভালো বলিয়া দিলেন অনুমতি, আয়োজন করিলেন জনক ভূপতি। রাজা রানী ঘরে গিয়া দেখেন রন্ধন, সূক্ষ্ম অন্ন সহ আর 50 ব্যঞ্জন। স্নান করি আসিয়া যতেক প্রজাগণ, আনন্দিত হয়ে সবে করেন ভোজন। ভোজন করেন রাম পরম হরষে, দধি দুগ্ধ দিল রাজা ভোজনাবশেষে। সুতৃপ্ত হইল রাজা করে আচমন, কর্পূর তাম্বুলে করে মুখের শোধন। সে রাত্রি থাকেন রাম তথা পূর্ববৎ, প্রাতঃকালে বিদায় মাগেন দশরথ। রাম সীতা চতুর্দলে করি আরোহণ, দীন দ্বিজ দুঃখীরে করেন বিতরণ। দিব্য বস্ত্র পরিধান মাথায় টোপর, দুর্বাদল শ্যাম রাম হাতে ধনুশ্বর। পরে 3 ভ্রাতা চাপিলেন চতুর্দলে, পরম আনন্দে রাজা অযোধ্যায় চলে। দেব রথে চড়িলেন বশিষ্ঠ ব্রাহ্মণ, কিন্তু চতুর্দিকে রাজা দেখে অলক্ষণ। রাজা বলিলেন শুনো বশিষ্ঠ ব্রাহ্মণ, চারিদিকে দেখি কেন এত অলক্ষণ। কি জানি কেমন হবে বিপদ ঘটন। বশিষ্ঠ বলেন শুনো অজের নন্দন, চারিদিকে 4 পুত্র দেখো বিদ্যমান। কে করিতে পারে তব অশুভ বিধান।